بسم الله الرحمن الرحيم السلام عليكم সানি নিবেদিত শামসুল হক প্রযোজিত আজমির রেকর্ডিং সেন্টার মুক্তিযোদ্ধা সুপারমার্কেট রিয়াজউদ্দিন বাজার চট্টগ্রাম মোবাইল 01819330853 মদিনার গোলামি আমাই দেব ও হযরত কিবলা মদিনার গোলামি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ ওয়াকাফা والسلام على من الذي اصطفى خاصة على سيدنا ونبينا وحبيبنا وملجانا ومولانا محمد المصطفى صلى الله تعالى عليه وسلم وعلى آله وصحبه وأولياء ملته وعلماء والناس أجمعين أما بعد فقد قال الله تعالى في شأن حبيبه آمرا ومخبرا يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلى الله على صلى الله على اللهم صل على مولانا محمد اللهم صل على سيدنا وعلى آل سيدنا خسر بياتي لقي اللهم
تو زندگی بے رنگ تھی بے کیف تھی، دور تو زندگی بے رنگ تھی بے کیف تھی، ان کی کوچے زندگی اچھی لگی. اللہمّ میں نہ جاؤں گا کہیں در نبی کا چھوڑ کر، میں نہ جاؤں گا کہیں بھی در نبی کا چھوڑ کر، مجھ کو کوئی مصطفیٰ کی چاکری والا سیدنا اعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم قل صدق اللہ المولى العظیم. قال النبی صلی اللہ تعالی علیہ وسلم المرء مع من احب. وصدق رسوله النبی الحبیب الکریم ونحن علی ذلک من الشاہدین والشاکرین والحمد للہ رب العالمین رب صلی وسلم وبارک علیہ. اس کرم کا کرو شکر کیسے ادا، اس کرم کا کرو شکر کیسے ادا، جو کرم مجھ پہ میرے نبی نے کیا. اس کرم کا کرو شکر کیسے ادا، اس کرم کا کرو شکر کیسے ادا، جو کرم مجھ پہ میرے نبی نے کیا. میں سجاتا ہوں سرکار کی محفل، میں سجاتا ہوں سرکار کی محفل، مجھ کو ہر غم سے رب نے بری کر دیا. اس کرم کا کرو شکر کیسے ادا، اس کرم کا کرو شکر کیسے ادا. ذکر سرکار کی ہے بڑی برکت، ذکر سرکار کی ہے بڑی برکت، مل گئے مجھ کو سب عظمت نعمت، مل گئے مجھ کو سب عظمت نعمت. میں گنہگار تھا بے عمل تھا مگر، میں گنہگار تھا بے عمل تھا مگر، مصطفیٰ نے مجھے جنتی کر دیا. مصطفیٰ نے مجھے جنتی کر دیا. اس
کرم کا کرو شکر کیسے ادا، اس کرم کا کرو شکر کیسے ادا، جو کرم مجھ پہ میرے نبی نے کیا، میں سجاتا ہوں سرکار کی محفل، میں سجاتا ہوں سرکار کی محفل، مجھ کو ہر غم سے رب نے بری کر دیا، اس کرم کا کرو شکر کیسے ادا، لمحہ لمحہ ہے مجھ پر نبی کی عطا، لمحہ لمحہ ہے مجھ پر نبی کی عطا، دوستو اور مولا سے مانگو میں کیا، دوستو اور مولا سے مانگو میں کیا، کیا یہ کم ہے کہ میرے خدا نے مجھے، کیا یہ کم ہے کہ میرے خدا نے مجھے اپنی محبوب کا امتی کر دیا، اپنی محبوب کا امتی کر دیا، اس کرم کا کرو شکر کیسے ادا، اس کرم کا کرو شکر کیسے ادا، جو درے مصطفیٰ کے گدا ہوگی، جو درے مصطفیٰ کے گدا ہوگی، دیکھتے دیکھتے کیا سے کیا ہو گیا، دیکھتے دیکھتے کیا سے کیا ہو گیا، ایسے چشمے کرم کی ہے سرکار نے، ایسے چشمے کرم کی ہے سرکار نے، میں گدا کو سخی نے سخی کر دیا، اس کرم کا کرو شکر کیسے ادا، اس کرم کا کرو شکر کیسے ادا، جو کرم مجھ پہ میرے نبی نے کیا، میں سجاتا ہوں سرکار کی محفل، مجھ کو ہر غم سے رب نے بری کر دیا، اس کرم کا کرو شکر کیسے ادا، بابار ایک گبھیر منوجگ لگبے عید میلاد النبی کرے نہ کرائے، ایک جورے عید میلاد النبیر محفل آسی نہ آنائی، جدی پرتھم جگیشر مدد تھاکی اللہ تمی آمادر دارا عید میلاد النبی کراچو کین، سبحان اللہ یہ پرشن اپنے انتر آسے نہ نہیں، ارے کتھا بولتا ہو بابا آرو دوٹو پروگرام ہمارے ایر پورے آس مہربانی چاہیے جت آواز دیبین تت مضبوط کرتے پار راتٹا بابا ہمارے جن دین آج کے شدھ ہمارے بابا جی جنہیں آج کے پردھان مہمان انہار محبتر کارنے انہار سنتانر دابی پورن کرتے ایسے الحمدللہ کارن مغربر پورے ہلو راستہ اپنارا کھیے نچن اور اورا چوشا بوئتے جاوے اور ایک بسر آگے ادھر محفل اپنا دیکھتے پورے محفل پچن آگے اپنارا کوئی مغرب نمازر پور بولے ٹھیک نا تو مہربانی چاہیے ہمارے ساتھ ایک کتھا بولیں انت تو ایک دم بیسی نہ کر لو تو آٹھا پرجن تھکو ابھی الحمدللہ بولیں نا اللہ قبول کرو ہمیں اپنا اپنا پرشنر اتر نلام যে ঈদে মিলাদুন্নবী করে না ঈদে মিলাদুন্নবী করে এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ঈমান আকীদা আমরা নিজের থেকে কোনো কাজ করি না আমার মুনিব মওলা করান সুবহানাল্লাহ পেয়ে গেলাম এ আমার মুনিব জিজ্ঞাসার উত্তর চাই কোন প্রয়োজনীয়তা আজকে ফোমরা আজিম নগর এলাকাবাসীকে আল্লাহ উৎসাহিত করে অন্তরের মধ্যে প্রেম ঢুকায় প্যাকেজ নয় বেঞ্চ নয় ডেজি নয় ডান্সার নয়
পবিত্র ঈদে মিলাদ নবীর ডাক কেন দেয়াইলে? সুবহানাল্লাহ। এই প্রশ্নের উত্তর আল্লাহর কাছে চাইতে পারে না? আবার দ্বিতীয় নাম্বার, আমাদের চাইতে শক্তিধর সুস্থ ব্যক্তি ঘরে বসে আছে না, দোকানে বসে আছে না, রাস্তায় বসে আছে না? কিন্তু আল্লাহ কি সবাইকে তকদিরওয়ালা বানাইলেন? সবার কি বড় কপাল? আমাদের আরে জোরে আমাদের, আর যারা আসতে পারে নাই ওদের ফোড়া কপাল বলো না কি কপাল? আর আমাদের বড় কপাল বলতে কতটুকু? বাদশাহ সেকান্দরের চাইতো, বাদশাহ সেকান্দরের চাইতো সুবহানাল্লাহ বলেন না? বাদশাহ সেকান্দর কে আপনারা চিনেন? নাম শুনেছেন? যিনি অর্ধেক পৃথিবী, বাংলা নয়, ইন্ডিয়া নয়, পাকিস্তান নয়, সৌদি আরব নয়, অর্ধেক পৃথিবীর রাজত্বের নেতৃত্ব যিনি দিয়েছিলেন উনি হলেন হযরতে বাদশাহ সেকান্দর। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। বাদশাহ সেকান্দরের চাইতো বড় মর্যাদা ওয়ালা যারা আমার মুস্তফার ঈদে মিলাদুন নবী করে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মাওলানা করিম আমাদেরকে ডেকে বসাইলেন, বড় কফারের মালিক বানিয়ে দিলে। অনেককে বন্ধু ঘরের মধ্যে বসাই রাখলে পোড়া কফাল বানিয়ে দিলে, ঠিক কিনা? আমার মনিব মাওলার কাছে জিজ্ঞাসা করতে গেলাম, আল্লাহ করাইতে লাগলে কেন? বলে যে আমার নবী জাননি ভাবে শ্রেষ্ঠতম সর্দার, আমার নবীর উম্মত নাও সমস্ত নবীর উম্মতের সর্দার, ঠিক কিনা? ইউটিউবের মধ্যে অনেক ক্যাসেটে পেয়ে যাবেন এই নাতের কলি আমার। সুবহানাল্লাহ। নবীর কারণে আমাদের দাম বেড়ে গেল না কমে গেল? মেরা মেহবুব এসা ও সুলতান হে, মেরা মেহবুব এসা ও সুলতান হে, বন গই জিস কি উম্মত বি খায়রুল উমম। সালাত দুনিয়া আবার কাউকে ওখান থেকে পোড়া কপালওয়ালা বানাই রাখলে মাওলানা করিম কারণটা কি? বলে যে বন্ধুরা রে, কিয়ামত পর্যন্ত ওলির দরওয়াজা খোলা, নবীর দরওয়াজা বন্ধ, ঠিক না? নবীর দরওয়াজা খোলা খোলা বালা করে মুসজিদ দেখুন হতা হইতে, নবীর দরওয়াজা বন্ধ, ওলির দরওয়াজা খোলা। আমার মাহবুব ঈদে মিলাদুন নবী মার গর্ব থেকে আগমন করে সর্বপ্রথম সিজদারে যা হয়ে মুনিবের দরবারে কান্নাই পড়লেন। সুবহানাল্লাহ। আমার নবী কি 40 বছর পরে নবী না আগে নবী? আরেকটু জোরে সুন্দর বন্ধুরা বাবারা ক্লিয়ার হয়ে যায় আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস। আমার নবী সমস্ত মানব সভ্যতার বাবা হলো আদম সুফিউল্লাহ, আর আদমের বাবা হলেন আমার মুস্তফা। কথা মনে থাকলে যথেষ্ট। বন্ধুরা মনিবের কাছে জিজ্ঞাসা করতে গেলাম, এ মাওলা ফোমরা আজিমনগর রাঙ্গনিয়া থানার এলাকাবাসী প্রবাসী ভাইদেরকে এত ভালোবাসার কোলে কেন নিলে? আমার মনিব মাওলা প্রত্যক্ষ পরোক্ষ উত্তর দিতে লাগলেন, ও রাঙ্গনিয়া থানার ফোমরা আজিমনগর বাসীরা, ইমান তাজা করে নে, তোদের অন্তরের মধ্যে মহব্বতের এই ধারাটুকু আমি প্রজ্বলিত করাই নিলাম। আল্লাহ কেন দিলে প্রতিটি এক বছর ঘুরে আসতে একটিবার হলো ঈদে মিলাদুন নবী সাজা? উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মাওলানা করিম কেন? আমার মনিব মাওলা আল্লাহ ঘটাইতে লাগলে কারণটা কি? বলে যে বন্ধুরা রে, আমার মুস্তফা যখন পৃথিবীর জগতের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি বছর আমার মুস্তফাকে তৈরি করে কোলের মধ্যে যখন রাখলাম, জিজ্ঞাসা করলাম ইয়া রাসূলুল্লাহ
কোলের মধ্যে নবী যখন আমার নাম ও কামের খোদার টুস করে নূরানি চেহারার দিকে তাকাইতেন, নবী চিৎকার দিয়ে আমার মুস্তফা নাম ও কামের খোদা মুস্তফার নূরানি চেহারা দেখে চিৎকার দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ কি ব্যাপার কি ব্যাপার, এত সুন্দর চেহারা আপনার নূরানি আমি কেমন করে বানাইলাম? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নিজের ফাদার মধ্যে নিজে ফেসে গেলেন, প্রেমের এত আকর্ষণ হয়ে গেল, নিজে তৈরি করতে গিয়ে আমার মুস্তফাকে তৈরি করে রূহ উৎকার করে, আর যখন কুদরতের কোলের মধ্যে নিয়ে নিলেন নূরানি চেহারাটা দেখে দেরি করতে পারলেন না, চুট করে কোলে তুলে নিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। তোমার মাহবুবকে তৈরি করে কুদরতের কোলে লক্ষ লক্ষ বছর রেখে হযরত খাজা আব্দুল মুত্তালিব কাবা ঘরের রক্ষক হয়ে যখন চাবি পেয়ে গেলেন মনিবের দরবারে তাহাজ্জুদ গুজরান করতে লাগলেন, গভীর রজনীতে সিজদার মধ্যে পড়ে গেলেন, চিৎকার দিলেন, ও আল্লাহ পৃথিবীর জগৎ তো নিগুড় ভাবে আচ্ছন্নতা নিগুড় অন্ধকার, আল্লাহ কাউকে কারো সাথে মিল দিতে পারি না, মানব সভ্যতা দেখতে পাচ্ছি না, মানবতা বলতে মানুষের কাছে নাই, আইয়ামে জাহেলিয়াতের বর্বরতা যখন চারিদিকে ভাসিয়ে দিলাম, ও মাওলানা জানি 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 আখেরি জামানার একজন তোর মাহবুব পৃথিবীর জগতে আসবে, ওই নবী যখন পৃথিবীর জগতে পদার্পণ করবে নবুয়তের দরওয়াজা বন্ধ করে দেবে, আল্লাহ পৃথিবীর জগৎকে ঘোষণা দিয়ে দেবে, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ। হাজী আব্দুল মুত্তালিব কাবার গিজদের মধ্যে বসে যখনই সিজদা রেজা হয়ে আল্লাহর দরবারে কম্পন সুরে কাঁদতে শুরু করে দিলেন, মুনি বেলান দিলেন সংক্ষেপ কথা, ও হাজী আব্দুল মুত্তালিব কান্না বন্ধ করো, আশোকা আরম্ভ হয়ে গেল, আমার মুক্তাখাব করা আছে, কার্পেটের মধ্যে আমার নূরে মুস্তফা রাখবো, কার্পেট দিয়ে আমার নূরে মুস্তফাকে আগমন ঘটাইব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। ঠিক কিনা? কার্পেট কার্পেট নির্দিষ্ট আসারা নাই, আল্লাহ কি হামা সুমা জাতের পিঠ দিয়ে পেট দিয়ে নবীকে পাঠাইলেন, বলে যে না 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 আমার মুস্তফাকে কার দিয়ে দেব, আমার ওই বাহন আমি নির্দিষ্ট করে রেখেছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সেই তো জগৎবাসীরা জিজ্ঞেস করতে গিয়ে ধরা খেয়ে গেলাম, ও মুনিব মাওলা কোন কারণে ঈদ মিলাদুন নবী আজকে তোমরা আজিমনগর বাসীর দ্বারা ঘটাইতে লাগলেন, ওরা ব্যবসা ছেড়ে দেবে, চাকরি ছেড়ে দেবে, বন্ধুর বন্ধুত্ব ছেড়ে দেবে, শুধু নবী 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 করে পাগল হয়ে যাবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ফাটা আছে না নাই জগৎবাসীরা? সেই জন্য একটুকরো আয়াত তিলাওয়াত করলাম, আমরা খোদাওয়ালা নই, আমরা আহলে সুন্নতুল জামাত নবীওয়ালা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যদি ব্যাখ্যা করতাম মুনিবের কাছে জিজ্ঞাসা করতে গেলাম, আল্লাহ কেন ঘটাইলে ঈদে মিলাদুন নবীর মহব্বত অন্তরে কেন দিলেন, আজকের এই ফোমরা আজিমনগর এলাকাবাসীরা কেন পাগল পাড়া, কোনো দিকে রু দিতে চাই না, নজর দিতে চাই না, যতক্ষণ ঈদে মিলাদ নবী চলবে নবী নবী করতে থাকবো, জোরে বলুন সুবহান। আমার ভাইরা আমার আমার মনিব মাওলার কাছে জিজ্ঞাসা করতে উত্তর দিতে লাগলেন, হাসান রেজা দেড়ত কণ্ঠে এলান করে দেয় না, আল্লাহর কোরআনটা খুলে দেখ না, আমি মনিবের পক্ষ থেকে আমার মাহবুবে মুস্তফাকে যখন মা আমেনার গর্ব দিয়ে বাবা আব্দুল্লাহর পিঠ দিয়ে খাজা আব্দুল মুত্তালিবের দোয়া দিয়ে রব্বানা ওয়া বাস ফিহিম রাসূলা হযরতে ইব্রাহিম ও খলিলুল্লাহর ইয়াদা দিয়ে যখন বের করে দিলাম, কাবা ঝুঁকে যখন হাঁটু ভাঙা হয়ে সেজদায় পড়ে গেলাম, খাজা আব্দুল মুত্তালিব পাগল পাড়া হয়ে গেলেন, ও আল্লাহ দোয়া কবুল করলি, ও মুনিব মাওলা আব্রাহা বাদশার ওই হস্তি বাহিনী কই আর কাবা ভাঙতে পারেনি, আর আজকে কেমন করে তুই কাবা ভেঙে দিলি, দেখা গেল আবার কাবা আস্তে আস্তে সোজা হয়ে দাঁড়িয়ে গেল।
আওয়াজ দিয়ে বললো সুবহানাল্লাহ। কি মামলাটা কি? বলে যে পৃথিবীর জগৎবাসীরা কাবা যখন আবার দাঁড় হয়ে গেল, হাজা আব্দুল মুত্তালিব দৌড় দিয়ে ঘরের দিকে গেলেন, কাবা কোন দিকে সিজদায় পড়লো, দেখা গেল মা আমিনার জুবরি ঘরের দিকে। উচ্চ আওয়াজ দিয়ে বললো সুবহানাল্লাহ। কালকে আমাকে একজন প্রশ্ন করলেন, হুজুর আপনি রসুলকে কাবার কাবা বলেন কেমন করে? আমি বলছিলাম বাবা আমি বলছি না, যদি একজন পীর সাহেবকে হুজুর কেবলা বলা যায় বলবো না? পীর সাহেব কেবলা, সাই সাই শ্রীকুটি হুজুর কিবলা। উচ্চ আওয়াজ দিয়ে বললেন না সুবহানাল্লাহ। মামলা কি আপনার? বলে যে এটা কেমন করে হয়? ওরে বেকুফ, তুই ঈমান এখনো চাঙ্গা হয় নাই, তুই ঈমানের মধ্যে দুর্বলতা আছে, খবরদার। মানুষের কফরের কাবা হলো কাবাতুল মুশাররাফা, সুবহানাল্লাহ বলেন না? আর কাবার কাবা হলো আমার নবী মুস্তফা, ঠিক কিনা বন্ধুরা? হাম সব করু সোয়ে কাবা, সোয়ে মুহাম্মদ রুয়ে কাবা, কাবা কা কাবা রুয়ে মুহাম্মদ, কাবা কা কাবা রুয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। সালাতুন বাবারা আল্লাহর কাছে জিজ্ঞেস করতে গিয়ে উত্তর নিতে লাগলাম, মাওলায়ে কারীম বিশ্বের মুসলমান আলোক করে রাখলাম, আর ফোমরার মুসলমানের কথা জিকির করতে লাগলাম, ফোমরার মুসলিমদেরকে পাগল কেন বানাইলে, রাঙ্গনিয়াতনার বন্ধুদেরকে পাগল কেন বানাইলে? মাগরিবের নামাজের পরে এক্ষুনি প্যান্ডেল ফুর্তি হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে প্যান্ডেলে জায়গা থাকবে না, ঠিক কিনা? কারণ আমার নবী মেহমানদেরকে ডেকে এনে বসায়, ফল্লার ছেলে ফল্লাম, ফল্লার ছেলে ফল্লাম, ফল্লার ছেলে ফল্লাম, টিভির পর্দা ছেড়ে দেন, মহাব্বতের আগুন অন্তরে ঢুকাম। আমার মনিব মাওলা এলান করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, রওজার সোনালী ঘেরা জালির ভিতরে থাকতে দেব না মনি, মনিবের পক্ষ থেকে মোস্তফার কাছে, ইয়া রাসূলুল্লাহ দৌড় দিয়ে চলে যান, মাওলারে কোথায় যাব? রাঙ্গুনিয়া তানার আজকে এ ভোমরা আজিমনগর এলাকায় যান, ইয়া আল্লাহ কেন যাব? বলে যে ইয়া রাসূলুল্লাহ, বিশ্ববিখ্যাত সংবিধান একে দিলাম, ইয়া আইয়ুহান নবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা, আমরা কষ্ট লাগে, ইন্না আরসালনাকা শাহিদা, ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি মরা নবী বানাই নাই, আপনি জিন্দা নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আর আজকালকার যুগে অনেক দাড়ি পাগড়ি টুপি মুসলিমরা আসলে নাই, নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, হজ করে কিনা, যাকাত দেয় কিনা? আমি ওদিন নারীচ্ছা বাজার আপনাদের রাঙ্গুনিয়া নারীচ্ছা, এটা কি জয়নগর না কি একটা বলে না, বাংলা বাজার না কি একটা সুন্দর বাজার আছে না, ওই বাজারের মধ্যে এরশাদুল্লাহ সাহেব আট মনের উপরে মসজিদটি দেবে প্রতি বছর, প্রতি বছর আট মনের উপরে চোখের পানি দেখলাম। এরশাদুল্লাহ ভাই কি ব্যাপার, আপনি এটা কেন করতে গেলেন? বলতে ভাইয়া গাড়িতে বসে দীর্ঘক্ষণ তকরির শুনেন, আজকে প্রমাণ হয়ে গেল আলে বাইতে মুস্তফার প্রেম অন্তর থেকে কেউ নিবাইতে পারবে না। একই মধু খাওয়াই দিলেন, যতদিন বেঁচে থাকবো এ আমার সন্তান বেঁচে থাকবে, সুবহানাল্লাহ, ছয় সাত বছর ছেলে মাথার উপর হাত দিয়ে বলতে লাগলেন, এ আমার সন্তান যতদিন বেঁচে থাকবে, বাকিটা ওয়াদা আমি দিচ্ছি না, যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন আমার এই সন্তান বেঁচে থাকবে, এই মাহফিলের জন্য আট মনের উপরে একটি মহিষ আমার পক্ষ থেকে বরাদ্দ থাকবে। বন্ধু কেন বলতে, এতদিন আলে বাইতে মুস্তফা বুঝি নাই, মিলাদুন নবী বুঝি নাই, হাসান রাজা যখন ব্রেনের ভিতর ঢুকাই দিতে পারলো মিলাদুন নবী কি, এটা সুন্নিদের মকাম, সুবহানাল্লাহ বলেন না? এটা কার কাজ? আরো জোরে বলেন না, বাতিল করে কি ঈদে মিলাদুন নবী করে? আপনার নবী দুশ্মনরা কি ঈদে মিলাদুন নবী করে? আগে দুশ্মন ছিল কিনা? আরো জোরে, এখনো আছে কিনা? কেয়ামত পর্যন্ত থাকবে কিনা? আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশকে মুহাব্বত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত শাহ আহমদ রেজা খান দত্ত কণ্ঠে এলান দিতে লাগলেন, ও ফোমরার জমিনে আজিম নগরবাসীরা মিটে গায়া
মিটতে মিট যায়েঙ্গে আদা তেরা। সুবহানাল্লাহ, আর একটু জোরে জুন আইন নও পারে উফর হইলে না বর হইলে আরা যারা আসি হামক্কায় গরত্তায় বুঝে আজকে কি মাই বললে ফর্তা দিব না ন দ তলি মাই ফল হড়ব বুঝে গরত হড়ে মরত ফকল হড়ায় বুঝে মাহফিল ঠিক না বেটি আজকে যে মরত ফকল গরত বইলে ইউ মত ফোনা মাই ফল মাই ফল কেন দেখুম না তো মরত ফরিব এড়ায় ফরিব জন্ম ফরিব ঠিক না এই এলাকার ভিতর কি আনতাস আন নবীর প্রেমিক আসা আসা ইমানদার মুসলমান হুয়া আছে দেখব না দেখব আর জিবে তোর আহুদ আদা ভিবে আত্মারিব না এবার তো বিশ্বাস না এত লাভাজ ইয়ার কি হইলাম দে প্রেমের মধ্যে সাদা নাম আসা বড় করে হন সুরখরু হোতা হ্যায় ইনসা আফতি আনে কে বাদ রঙ লাতে হে হে না পাথর পে গিসি জানে কে বাদ ঠিক কি না সেজন্য মেহেদি পাতার রঙের কথা বলে দিলাম বন্ধুরে মেহেদি পাতার রং আছে রং দিতে পারে না যতক্ষণ পর্যন্ত অস্তিত্ব বিলীন করবে না ঠিক কি না ওরা পিসি রুকি না বা বড় করে বল না বিসি লুকি না বিসি ঠক্ষণ জিবে সামরা নসিরে ঠিক না আর জিবে বিষ বালা হইব সামরা সিরিব না কেন বড় করে হন না তো সিল্লি কি হয় মিটা দে আপনি হাসতে কো আগর কুছ মরত বাঁচা হো সুবহানাল্লাহ ইচ্ছে করি খেতা নবীজি গেল এত হাঁদুল্লে বইতে কষ্ট হইব ঠিক না বেটি আর লাম কামর খোদাত্তর ফসল লইয়ের উত্তর দেব দে বছরে একবার হইল সুবহানাল্লাহ কি সালি বিজে গাতা ইয়ে তো তোজ আল্লাহ কাতে না আয় কথা হালকা করে দিল সুবহানাল্লাহ কি জুন দে কি জুন দে জান দেওয়া বুঝি না সম্পদ কি ব্যাগে দিবে লইল না সামান্য সেটেঙ্গে গুরু জরাইল ইয়া তো মজরাইল ঠিক না রান নবী হদ এখন উত্তর নহলে এজুয়ান অন্যরা শুধু ভয় পেল আরো বার কিন্তু একজন সাইকেল মানুষ ভাই গত ফসুর মার হইল তো ফোন কায়রা তখন মানুষ না তোমাজ গরম হচ্ছে এখন ফোন করো আর অন্যরা আর ড্রাইভার ভয় আর ভয় নিতে তো অন্যরা ভয় কেন ফোসা গরম যাই ফার্স্ট ডে খানায় কবার দিন না ভারতে মগরিবের নামাজের পরে মারবে অন্যরা তো আধা ডাকের মানুষের ভয় হসটার ভাল না বাজিরে খেয়াল করো মাহফিল করতে লাগবেন বড় কথা না এই মাহফিল যত হোরাক দিবেন আর নবী খুশি হইব না নইব খোদা খুশি হইব না নইব তাতে চিন্তা কি রাব আইবেন দে জান নামি যাবেন দে জান্নাতি হই খোদার কসম চ্যালেঞ্জ আল্লাহর কোরআন সুবহানাল্লাহ শুধু মোমেনের জন্য আত্মীয় আল্লাহ দেন সুবহানাল্লাহ আর শুধু ইমান লই রাখছি কিনা ইন্দু ন বুদ্ধু ন খ্রিস্টান ন চাকমা ন আর খোদায় হক দে ঈদ মিলাদ নবীর মুমেন অনরি মুমেন খুশিয়া মানাও কমলি ওয়ালে আ গায়া সুবহানাল্লাহ মুমেন খুশিয়া মানাও কমলি ওয়ালে আ গায়া আ গায়া ও আ গায়া ও কমলি ওয়ালে খুশিয়া মানাবো কমলি ওয়ালে আ গায়া সারা দুনিয়া মনিবের কাছে জিজ্ঞাসা করতে গেলাম
আমার মওলা মনি ফেলান দিতে লাগলেন, এই রাঙ্গুনি অঞ্চলের সোমরার আজিব নগরবাসীরা, আমি মুনিবের পক্ষ থেকে তোদের অন্তরে প্রেম ঢুকাই দিলাম, ঈদে মিলাদুন্নবী প্রথম তারিখে সাজা। মওলা করিম ওই ঈদে মিলাদুন্নবী সাজাইলাম, মওলা তোমার পক্ষ থেকে এলান করে দাও আমাদের মজদুরি কি পাবো। মজদুরি লাগবে না লাগবে, ডিউটি করলি বেতন লাগবে, ডিউটি করলি কেনা বড় করে অন্য আজ এ ডিউটি করছুন তো আর খোদায় হতে দেরি করতেন না, সাথে সাথে তোরাতুন প্যান্ডেলের তুন বাইরে বের আগে আয় তোমার উপহার দিবে কেনা বড় করি। সেজন্য অন্তর দূর থেকে আসতে হচ্ছে, উনি বেলা রাজি আছেন তো আর এখনো বহু দূরে গিয়ে কিনা হল আজ সুসান হাত দেয় অনরাত্র আজি হত দেয় আসা দিন করতুন ঈদে মিলাদ তুমি শুরু করছি নফাত দিয়ে কেন করি বলি জোর নামাজের ফর ঈদে মিলাদ তুমি করছি কিরকম লেখা করছো হত তো নফাত দিও না বলে বাবের বন্ধ করে দেখুন গুজু আর তো মানুষ একজন সনাতনিয়া সব জন্নতি নেসারে মদিনা মরি খাক ইয়া রব না বরবাদ যায় পাশে মুরগ করতে গুবারে মদিনা সরা আসন জগতের বন্ধুরা আমার খাজা আব্দুল মুত্তালিব বলেছিলাম কাবার কাবা উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ শিরিক করলাম না না সমস্ত মানবের কাবা আর কাবারও একটি কাবা আছে বন্ধুরা যেদিন কাবাতুল মুশাররফা শরীফে আমি গুনাহগার প্রথম বছর আল্লাহ সুযোগ দিলেন আহ্বান পেলাম গেলাম চারিদিকে কাবার জবলে আবু কুবাইস জবলে ওহ এই জবলে আপনার ওমর সব জায়গাগুলো ঘুরে ফিরে দেখে দৌড় দিয়ে আসরের নামাজ পড়তে ঢুকলাম আজানের ধ্বনি পেলাম চারিদিকে ঘুরে হু করে কান্না এসে গেল মুনিবের মক্কা শরীফের দা এত বাড়াই দিলে কেন বিশ্বের জগতের মধ্যে মক্কার মর্যাদা আসে না নাই আর যদি মক্কার মর্যাদা আসে না নাই অনেক হুজুরের কাছে জিজ্ঞাসা করলাম মরনা জিরা শেখুল হাদিসরা মুহাদ্দিসে মিল্লাতরা একটু করে বলে দিন না মক্কা শরীফের মর্যাদা কেন একজন বলে যে কাবার কারণে আরেকজন বলে যে জান্নাতি পাথর হজরে আসওয়াদের কারণে আরেকজন বলে যে মকাম ইব্রাহিমের কারণে আরেকজন বলে যে আবে জমজমের কারণে আরেকজন বলে যে সাফা মারওয়ার কারণে আরেকজন বলে যে দারুল আরকাম আমার মোস্তফার ওই পরামর্শশালার কারণে আরেকজন বলে যে মিনা মুজদালিফা আরাফার কারণে বন্ধুরা আরেকজন বলে যে মক্কা শরীফের মতামের মধ্যে হাজার হাজার নবীদের বড়ি আছে সুবহানাল্লাহ এই কারণে আমি বললাম বন্ধুরা শেখুল হাদিসরা আমার পিতৃসমতুল্য মুরব্বীরা মনে বুঝে আসে না আমার মনে হয় আপনাদের একজনের তাবিরও হয় নাই রাগ করলেন একজন শেখ এই ছেলে কতটুকু বিদ্যা অর্জন করলে হবিষ্ঠ বন্ধ বুঝছ সুবহানাল্লাহ বাবার আপনারা যা বললেন তত পড়তে পারি নাই কারণ আমি ছোট্ট ছেলে এখন আপনাদের চোখ দিয়ে যা দেখলেন অতটুকু দেখা আমার হয় নাই সেহেতু আমি জানতে ইচ্ছা করে আপনার কাছে এসেছি এক একজন এক এক উত্তর পেয়ে যখন আমি দুই চোখের পানি ছেড়ে লাউ কসিমু বিহাদাল বালাদ ওয়া আতাহিলুন বিহাদাল বালাদ উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ আয়াত কোরআনে কারিমের মধ্যে আসে না নাই সবাই জানে কি জানে না কিন্তু বন্ধুরা বাতিল ফিরকার গোষ্ঠীরা যেমনি ভাবে নবীকে মোরা বলে একবার বললে ইমান ক্যান্সেল ঠিক কিনা আমার নবী মোরানা জিন্দা আমি বলছি না কোরআন বলতে লাগলেন আমার নবী এলমে গায়েব জানে কিনা আমি বলছি না কোরআন বলতে লাগলেন আমার নবীর কাছে পাওয়ার আসে না নাই
আমি বলছি না, কোরআন বলতে লাগলেন আমার নবী বিশ্বের জগতের মধ্যে বেমিসাল, কোন নবীও আমার নবীর মত না। আমি বলছি না, কোরআন বলতে লাগলেন। সুতরাং সুন্নিদের পক্ষে মুনিব মাওলা আছে না নাই, সুন্নিদের পক্ষে আল্লাহ আছে না নাই, কোন বাতিল ফিরকার পক্ষে আমার মুনিব মাওলা নাই। সুবহানাল্লাহ বলেন না? সেহেতু সুন্নিদের কাছে আমার গৌসুল আজম পিরানে পীরদাস থেকে কাদের কাছে? আরো জোরে, আমার খাজা গরিবে নামাজ, আমার হজরত কাবলা বাবাজান কাবলা, আমার শাহী শাহী সিরিকুট কাদের কাছে? একটু জোরে বলুন না, কাদের কাছে? সুন্নিদের কাছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না, সুবহান বেলায়েতদের যত বলি ও মুনিব মাওলা সুন্নিদের কাছে কেন? আমার মুনিব মাওলা এলান দিলেন সুন্নিরা একমাত্র নবী ওয়ালা, সুবহানাল্লাহ, আর বাতিল ফিরকার সমস্ত গোষ্ঠীরা খোদা ওয়ালা, ঠিক কিনা? আমি আল্লাহ বলে দিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরি জবান দিয়ে আপনার উম্মতদেরকে জানাইয়ে দিন, রাঙ্গুনিয়ার আজিমনগর বাসীদেরকে জানাইয়ে দিন। আল্লাহ কি জানাইবো বলে দাও না? বলে যে যারা নামাজ দিয়ে পাগল, রোজা দিয়ে পাগল, হজ দিয়ে পাগল, যাকাত দিয়ে পাগল, ওদেরকে মুসলমান স্বীকৃতি দিলাম, মোমেন বানাইতে পারলাম না, ঠিক কিনা? ও মুনি মোমেন রাখারা বলে যে আমার বন্ধু যারা, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তুমি কাকে বন্ধু বানাও? আমার আল্লাহ বলতে লাগলেন ফাত্তাবিউনি, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জগতের মধ্যে নামাজ রোজা হজ যাকাত ওয়ালাকে আমি কলিজারটাকে লাগাচ্ছি না, অন্তর দিয়ে মহব্বত করি না। মাওলা কাকে তুমি মহব্বত করো? আমার আল্লাহ বলতে লাগলেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যারা নবী ওয়ালা ওরা হবে সত্যিকার খোদা ওয়ালা। আমার নবী যাদের কাছে নাই ওরা কখনো আমার বন্ধু হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার গোলাম যারা ওদেরকে আমি বন্ধু বানিয়ে নিলাম। আমি বলছি না, কোরআন বলতে লাগলেন। আজকে এই ফোমরার জমিনে আজিমনগর এলাকাবাসীরা ইমান তাজা করে নিন, মা বন্ধের তকদিরও ফলে গেল। আজিমনগর এই আঙ্গিনার মধ্যে মসজিদ আঙ্গিনাই ঈদে মিলাদুন্নবী হচ্ছে, ঠিক কিনা? বন্ধুরা, আমার মুনিব মাওলা বলতে লাগলেন, ও মিলাদুন্নবী উদযাপন করিলাম, তোদের ইজ্জতের খনি আমি কুদরতের হাতে নিলাম, ইয়া আল্লাহ কেন? বলে যে মক্কা শরীফের মর্যাদা পাথর দিয়ে নয়, তরুলতা দিয়ে নয়, অন্য কোন জিনিস দিয়ে নয়, আল্লাহ মক্কার মর্যাদা বাড়াই দিলে কেন? কাবা দিও না, হজরা সোয়াদ দিও না, মকাম ইব্রাহিম দিও না, আবে জমজম দিও না, সাফার মারওয়া দিও না, মিনা মুজদালিফা আরাফা দিও না, ঠিক কিনা? আল্লাহ তো কেন বাড়াইলেন? আমার মুনিব মাওলা এলান করে দিলেন, ও আনতা হিলুন বেহাদাল বালাদ, ইয়া রাসূলুল্লাহ, আপনার রহমতুল লিল আলামিন নবীর মামেনার গর্ভ থেকে রহমতের কদমটুকু মক্কার জমিনে পড়ার কারণে মক্কার মর্যাদা আমি মুনিব মাওলা কুদরতের হাতে বাড়াই নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, ঠিক না? হস্টলার ভাল না, মক্কা শরীফ উদ্দাম বাজিদে কাবার কারণে না, না হার কারণে এবার আইন সাহেব বন্ধু অক্ষর মদিনা শরীফ উদ্দাম আসা না নাই কেন বড় করি হন না? আল্লাহ তে ফুসাল দেবে ও মুনিব, আর আর ঈদে মিলাদ নবী গরদ দিয়ে কিনলেই অনরা হইন দেখি গরিব দিন, আর আর গরাদ দে, ঠিক না বেটি? এর পাকা বক্তি ইমান আছে তো? আল্লাহ হতে কিনলে গরদ দে, কষ্ট করলাম তো অমনি কিললে গরম ফরদ তুলতে খোদা আতুন নবী ওয়ালা যারা ইতারে কষ্ট দিন না ভাজ্জুম, ইতারে মারিন না ভাজ্জুম, ইতারে দুঃখ দিন না ভাজ্জুম, জাহান্নামের আগুন জ্বালান না ভাজ্জুম, কিরে মনে কিয়া হইতে বন্ধুরে আর নবীর ঈদ মিলাদ নবীর প্রেম শুধু মুসলমান নেন ইমানদার বলি না, যদি হন বেইমানের অন্তরত পাকা পুক্ত মহাপট ঢুকি যায় ইতর আয় হোদায় শরম পাই, জাহান্নামের আগুনের নজরাইও মরিবের পূর্বে ফেরেশতার মাধ্যমে তারে কলমা ভরাইও। মারে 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার, ঈদে মিলাদ নবী সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হাসলা না হন না হাসলা না, ঈদে মিলাদ নবী গুরু তার বুঝেন না এক কানাসারে ভেন্ডেল ঈদে মিলাদ নবী ন আর সুন্নি হলো নাজাতের মক্কা, সুবহানাল্লাহ,
যারা মোমেন তাদেরকে দিলাম উঁচা আওয়াজ দেব না সুবহানাল্লাহ। এবার প্রশ্ন জাগ্রত হলো, মুসলমান কারা মোমেন কারা? উঁচা আওয়াজ দেব না সুবহানাল্লাহ। নামাজ পড়লে মুসলমান, রোজা রাখলে মুসলমান, হজ করলে মুসলমান, যাকাত দিলে মুসলমান, ঈদে মিলাদ নবী করে মুস্তফার জন্য পাগলামি করার নাম হলো মোমেন। আমি বলছি না কোরআন বলতে লাগলেন, ফোমরার জমিনের যদি কেউ বন্ধু হয়ে যায় আছে? আমি আল্লাহ বললাম না না না, তুমি এখনো মোমেন হতে পারো নাই। লাইউ মেনু না, উঁচা আওয়াজ দেব না সুবহানাল্লাহ। আমি মোমেন স্বীকৃতি দিলাম না মাওলা কেন? বলছে যতক্ষণ না রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, পারিবারিক নীতি, প্রত্যেকটি নীতির মধ্যে আপনি নবীকে এক নম্বরে রাখবে না, তাকে আমি মুমেন বলবো না। সুবহানাল্লাহ। ঈদ মিলাদ নবী হ্যায় দিল বড়া মসরুর হ্যায়, ঈদ মিলাদ নবী হ্যায় দিল বড়া মসরুর হ্যায়, ঈদ দিওয়া নোকে তোবা রারবি নূর হ্যায়, ঈদ মিলাদ নবী হ্যায় দিল বড়া মসরুর হ্যায়। জশ্ন মিলাদ নবী হ্যায় কেউ না ঝুমে আজ হম। সুবহানাল্লাহ। অনরা যদিও বা এক তারিখ, আজ ইবে 12 তারিখ, অনরা লাই সুবহানাল্লাহ, আজ ইবে 8 তারিখ। জশ্ন মিলাদ নবী হ্যায় কেউ না ঝুমে আজ হম, আজ ও ইয়া জাহান মে, আজ ও ইয়া জাহান মে জুসরাপা নূর হ্যায়, ঈদ মিলাদ নবী হ্যায় দিল বড়া মসরুর হ্যায়। সারা দুনিয়া বাবারে কষ্ট লাগে, মনিব মাওলার কাছে গেলাম, ও মাওলা কোন কারণে ফোমরাবাসীদেরকে পাগল বানাইলে? বলে যে কেন বানাইব না, আমার প্রিয় মাহবুব মার গর্ভ থেকে আগমন করে একদিনের শিশু নবী এলান দিলেন সরসজদায়ে মাহবুব রাখকর হক সে ইয়ে আরজ কি, রব্বি হাবলি উম্মতিয়া, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতিয়া, রব্বি হাবলি উম্মতি। সুবহানাল্লাহ। আল্লাহ উত্তর দিতে লাগলেন, ও রাঙ্গনিয়া তানার ফোমরার আজিমনগর বাসীরা, আমি কি করব? সুবহানাল্লাহ, আমার কাছ থেকে করাবার প্রয়োজনীয়তা হয়ে পড়লো। আল্লাহ কেন? মুসলমানদের জন্য নাই, আল্লাহ কাদের জন্য? ও যারা মোমেন তাদের জন্য। সুবহানাল্লাহ। মোমেনদেরকে আগুনে দিতে পারবো না, ওরা আমার বন্ধু পরিণত হয়ে গেল, ওদের দ্বারা ঈদে মিলাদ নবী সাজাইলাম। মনিবরে কেন সাজাইলে? বলে যে আমার মাহবুব একদিনের শিশু নবী মার গর্ভ থেকে আগমন করেন, দুই চোখের পানি দিয়ে জর্জর করে জমিনকে সাগর বানাইতে লাগলেন। সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ। আমার নবী কান্নায় ছিলেন কিনা, কান্নায় আছেন কিনা, কান্নায় থাকবেন কিনা একবার জিজ্ঞাসা করবো না? ও রসুল, কোন কারণে আপনার চোখের মধ্যে পানি?
আমার নবী স্পষ্ট ভাষা, মা ফাতেমার জন্য, শেরে খোদা আলীর জন্য, ইমামে হোসেনের জন্য, ইমামে হাসানের জন্য, না না না, যদি তাই হয় ইমামে হুসাইন কারবালার জমিনে 61 হিজরির 10ই মুহররম শাহাদত বরণ হয়ে কেমন করে? সুবহানাল্লাহ, নবীর কাছে পাওয়ার আছে কিনা, ছিল কিনা, নবী কেন বাঁচাইলেন না? সুবহানাল্লাহ বলেন না, বরং আমার নবী ঠেলে দিলেন, আল্লাহ কোটি কোটি উম্মত চাই, আরশ ছেড়ে দিলাম, উম্মত রাখলাম, সুবহানাল্লাহ, ইমামে হুসাইনকে কুরবান করে দিলাম, আমার উম্মত চাই, উঁচু আওয়াজ দিবেন না, সুবহানাল্লাহ, নিজের জন্য দয়াল নবী একটু কাঁদেন নাই, সারা জীবন কেঁদেছিলেন উম্মতের মায়ায়, নিজের জন্য দয়াল নবী একটু কাঁদেন নাই, সারা জীবন কেঁদেছিলেন উম্মতের মায়ায়, উম্মতের এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়, যে জন হবে যে জন হবে আপনার। আমাদের বাঙালি বেশিরা সুবহানাল্লাহ বলেন না, ছোট্ট ছোট্ট বাঙালি কবিতা আবৃত্তি করতে মজা লাগে না? আর আলা হযরত বলতে লাগবে, আল্লাহ হো ক্যা জাহান্নাম আবুবি নসর দহগা, সুবহানাল্লাহ, রুরু কে মুস্তফা নে দরিয়া বাহা, উনকি মহক নে দিল কে গুঁচে খিলা দিয়ে, জিস রাহ চল গে কুচে বসা দিয়ে, আল্লাহ আল্লাহ আকবার, এখন কি জাহান্নাম নিবে গেল না আল্লাহ, এখন কি জাহান্নাম নিবে গেল না আল্লাহ, আরে কেঁদে কেঁদে নবী তো, কেঁদে কেঁদে নবী তো, সাগর বানা এ দিলেন, সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ, এদিকে মুনিবের কাহার, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, সুবহানাল্লাহ, ইন্নাল্লাহা ইগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর, আরো জোরে বলুন না, সুবহানাল্লাহ, বান্দারে আসমানের চাইতো বড়, সাগরের পানির চাইতো বেশি, তোর পাপ হয়ে গেল, নামাজ পড়স নাই, রোজা রাখস নাই, হজ খরচ নাই, যাকাত দোষ নাই, জেনা করলি, অবিচার করলি, অন্যায় করলি, ঠিক কিনা? লজ্জা পাইতে লাগলি, মুনিব রে তোকে মুখ দেখাই কেমন করে, হাত তুলি কেমন করে? আর মুনিব এলান দিলেন, খবরদার ঈদে মিলাদুন্নবী সাদা, সুবহানাল্লাহ, আরে জোরে সুবহানাল্লাহ, ঈদে মিলাদুন্নবী সাদা, মুনিব ঈদে মিলাদুন্নবী আমার নামাজ অনেক তফাত, কেন কেন বলো? যে খবরদার, খোদা খোদায় খরিদারে মোহাম্মদ, খোদা মিলতা হে বাজারে মোহাম্মদ সালাম, আল্লাহ তোকে পাই কোথায়? আরশে আজমে যাওয়ার ক্ষমতা আমার কাছে নাই, আছে? আল্লাহকে কেউ দেখেছি? আল্লাহকে ধরার কোনো সুযোগ আছে? আমার মনিব মাওলা এলান দিতে লাগলেন, জো কুছ মুঝেকে না হে, জো কুছ মুঝে লেনা হে, আল্লাহ সে কে কর লে, আল্লাহ সে কে কর লে লোগা তু মুহাম্মদ সে, আল্লাহ সে কে কর লে লোগা তু মুহাম্মদ সে, সারা দুনিয়া আমার মাহবুবের মামলায়, এই থুবরার আজিমনগর বাসিনা গাউসিয়া কমিটির ভাইরা
এলাকার মুরব্বীরা নওজওয়ানরা ঈমান তাজা করে নিন। মুনি বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু মক্কার রহমত নয়, আপনি শুধু মদিনার রহমত নয়, রাঙ্গুনিয়া থানার আজিমনগর ফমরারও আপনি রহমত। সুতরাং আপনি থাকতে পারবেন না, যান ইয়া আল্লাহ। কোথায় বলছেন? নূরী রাডার নিয়ে যে উম্মতের জন্য কানতে কানতে সাগর বানাই রাখবেন, সুবহানাল্লাহ। আপন সন্তানের জন্য কান্না দেন নাই, বিবির জন্য কান্না দেন নাই, ফাতেমার জন্য কান্না দেন নাই, হযরতে শেরে খোদা আলীর জন্য কান্না দেন নাই, হাসনাইনে কারিমার জন্য কান্না দেন নাই। ইয়া রাসূলুল্লাহ, কার জন্য কান্না দিলেন? বলছে, ও উম্মতে, আমার মুনিবের পক্ষ থেকে আরশে মুআল্লার মধ্যে নিয়ে মেহমান বানায় জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সিনিফানা বানায় আপনাকে রেখে দিতে চাই, দুনিয়ার জগতে গিয়ে কোনো টেনশন ফিল করতে হবে না। অনেকদিন অনিদ্রা যাপন করলেন, অনেকদিন অনিদ্রা যাপন করলেন, অনেকদিন অনাহার যাপন করলেন, অনেকদিন প্রস্তরখণ্ড বাইন্ডিং করলেন, ওদের ময়দানে দমদার শহীদ করবেন। ইয়া রাসূলুল্লাহ, আর যাওয়ার প্রয়োজন নাই, আমি মুনিবের সাথে আমার কোলে আমার নবীকে পেয়ে গেলাম, রেখেই দিলাম। আমার মুনিব মাওলার উত্তরের মধ্যে মোস্তফা এলান দিলেন, ও মুনিব, আর সুন্দর চাটতে পারি রে, উম্মত চাটতে পারবো না, আরে জোরে আরশ চাটতে পারি, উম্মত চাটতে পারবো না। আর উম্মত কার জন্য পাগলামি করি? বউ চাই, ছেলে চাই, সন্তান চাই, রাজত্ব চাই, জমিদারি চাই, ঠিক কিনা? ব্যবসা বাণিজ্য চাই, ঠিক কিনা? বিল্ডিং বাড়ি চাই, ঠিক কিনা? আর আমার নবী বলতে লাগলেন, খবরদার, আমি মুস্তফার কাছে রহমতুল্লিল আলামিন সারা বিশ্বের দায়িত্ব সর্দারত্ব পেয়ে আমি মুস্তফার একমাত্র কান্না ছিল, কান্না আছে, কান্না থাকবে, উম্মতের মায়া। সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা, ভাইরা, আমার আজকে ঈদে মিলাদুন্নবী সাজাইলেন। পৃথিবীর জগতের মধ্যে অনেক সম্পদের মালিক আছে না নাই, বিল্ডিং এর মালিক আছে না নাই, বিবির মালিক আছে না নাই, সন্তানের মালিক আছে না নাই, খবরদার, মুনিবের পক্ষ থেকে এলান হতে লাগলো, বন্ধু সবকিছু তোর বুকে হাত দিয়ে একবার বল না, তুই কার? নিজের দিতে প্রফেসর লাই যায় না গুঞ্জাদের সময় খেয়াল গুঞ্জন যায় অহতা গুরু দুর্নীতির জন্যই বোয়ার ফোয়ার সম্পদ আর রাজত্ব আর বিল্ডিং বাড়ি আর গাড়ি আর দুনিয়ার ব্যাগকে নেতৃত্ব কর্তৃত্ব হার আর কিন্তু আর কোথায় হয়তো বন্ধু তুই হার একখানা বড় গরিব হন না ইয়ান আয় বলে মানিবেন না কোরআন হদ্দে ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ বন্ধুরে একবার খেয়ালদারি কর সবকিছু তোর তুই কিন্তু আমি মুনিবের ও মাওলায়ে করিম একই মামলা গঠায় রাখলে বলে যে খবরদার যে বিবির জন্য চুরি করতে লাগলি যে সন্তানের জন্য ডাকাতি করতে লাগলি যে বিল্ডিং বাড়ির জন্য কাঁচা আইল ঠেলে খেয়ে নিতে লাগলি খবরদার এই কোন সম্পদ তোর কবরে যাবে না কেন বড় করে বোঝাবো না কবর হাসর ফুল সিরাতে কোন আপন পাবে না যে জন পাবে সেই জন হবে সাগে মদিনা সাহে উম্মতের কষ্ট নবী উম্মতের কষ্ট নবী সইতে পারে না যে জন হবে যে জন হবে আপনার কার লাগিয়া কান্দরে মন কার লাগিয়া বন্ধ কার লাগিয়া কেউ তো তোমার আপন হবে না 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 যে জন হবে অরে জগৎবাসীরে মুনিবের কাছে জিজ্ঞাসা করলাম একবার আল্লাহ কেন গোটাইলে ঈদে মিলাদ নবী সাজাবার জন্য প্রেম কেন ঢুকাইলে সুবহানাল্লাহ বন্ধুরা রে যে মোস্তফা পৃথিবীর জগতের মধ্যে কান্নার রোল বসায়
ব্যামা সাগর বানাই দিলেন, ঠিক না? পৃথিবীর জগৎকে আনকির মধ্যে ঠেলে দিলেন, সেই নবীর ঈদে মিলাদুন নবী সাজাইতে কেন দিলাম? চুক্তিপত্রের মধ্যে স্বাক্ষর দিতে হলো, আমি মুনিব মাওলার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কেন কেন বলে দে না? বলে যে মুস্তাফা কান্নায় ছিলেন, কান্নায় আছেন, কিয়ামত পর্যন্ত রোজায় থাকবে, কান্না দিয়ে চোখ ভিজায় রাখলেন, উম্মত উম্মত উম্মত, সুবহানাল্লাহ। অনেক পুরাতন হাদিসে পাক, শুনতে কি রাজি? নবী জিন্দা না মরা? জিন্দা। অনেকে বলেন নবী মরা? ইমান আছে? নাই। কোরআনের সাক্ষী আছে না? নাই। নবীর কাছে ইলমে গায়েব আছে? নবী ইলমে গায়েব জানে? নাই। যারা বলে নবী গায়েব জানে না, ইমানদার না বেঈমান? বেঈমান। আরো জোরে? বেঈমান। আলে খবিসের গোষ্ঠীরা, আলে যারা মজহাব মানে না, আছে না? নাই। ওরা বলে নবী দেব দেবীর মতন। কার মতন? নবী ইমান আছে? তার কাছে কি কোন কোরআন সুন্নাহ লাগে না? বা আর নবীর তো পাওয়ার আছে না? নাই। ঈশার সে চাঁদ চির দিয়া ডুবে হুয়ে খুরক ফির লিয়া গিয়ে হুয়ে দিন কো আসর কিয়া গিয়ে হুয়ে দিন কো আসর কিয়া ইয়ে তাব তমাম তোমারে লিয়ে জমিন জমান তোমারে লিয়ে মকিন মকাম চুনিন চুনা তোমারে লিয়ে বনে দো জাহান তোমারে লিয়ে সরাতুয়া ঠিক না? মেহেদি পাতার রং আছে, রং দিতেন না, রং পাইতে গেলি আর বালা করে দুগুণ ভরিব, ঠিক না? সামরা ফাড়িয়ে গত সৃজন ভরিব, তোই পাঠান তোই সারি কিনে তুই সুন্দর, ঠিক না বেটি? সামরা ফাড়ি না, ঠক বেশি ইয়া বর্তমানে ঠক বেশি বেশি না আসল বেশি বেশি? একখানা বড় করে হল ইনাই বৈষম্য করে আন্দ ভোট দেরি। আমরা তো এই রাঙ্গুনিয়ার প্রাইম আফিল লাইফ সাইজ মুনাফিকের ভর ভাই তারা দজ্জালের সমান। লাল হস কেন? ব্যয় বানাই এমনি হন, তালতো ভাই হলতো ভাই হইনি হন, খালি কেমন মানুষ পাঞ্জাবে হুয়ালে বেলে বুঝে আবার দাহক কবি আই আর কেন বাসন এত লাই মোলাকাত করল সালাম দিল নিউজ চেঞ্জ করে দিল খোদা তারা হেদায়ত দেয় আর নলি হালে কে আমার মানে বুঝে অনুষ্ঠ দিব, ঠিক না? এত লারা শূন্য অক্ষর নবীর বল দেয় হালে কে আমার মানিয়ে শুধু আর নবীলে বাড়াল দেয় দলি আছে না? আসাদ আইয়া বাতা কারব্বুকা মকামাম ক্ষমতা নাই মুস্তফাজের ক্ষমতা আছে। মেরি রসাই হিতনি মঞ্জিল আগে
নবী জানে খোদা জানে হে কিতনি মঞ্জিল আগে নবী জানে খোদা জানে সারা দুনিয়া صدا کر دی سبحان اللہ سبحان اللہ دکلا نہ ہونا صدا کرنا میری بس میں جو میں نے صدا کر دی وہ کیا دیں گے میں کیا لوں گا وہ کیا دیں گے میں کیا لوں گا سخی جانے گدا جانے سارا دنیا اور جگ پچھ جیکر جبریل جوار کھوتا نائی نورر تویری جبریل کیا میڈیا ہو بڑا کنا بڑا کرے ہونا جبریل او جبریل ইমান বাঁচাইবে লাই আয় খোদা এক কান ঢাল বানাই দি বলে গেলি হন সুবহানাল্লাহ ইমান সরাই হলে ইমান ঢাকাইতে হলে তোমরা ফমরাবাসী ইমান যেন খারিয়ের নিম্ন পারণ ও আসান রাজা কিয়াম যে তোমরা ঈদে মিলাদ নবী করে নে ফাদি তোমরা নবী ওয়ালা দেই বড় করে সুবহানাল্লাহ আর কি ওয়ালা কেন বড় করে হন না বাতিল ফিরকার গোষ্ঠী অকল ব্যাক কোন কি আলা খোদা ওয়ালা আল্লাহ কত খবরদার একজন বেলায় তোর বলে নে দুম খোদা কিয়া তো তোরা মুসলমান দেই সুন্নিয়ালের দরকার খোদা তোরা ইমানদার দেই ইমানদার খারাপ যারা নবী ওয়ালা তারা আগে দিনা কোরআন হত আসান রাজা করে নমাই নেবে কিন্তু কোরআন হইলি হন মাবা যদি ফুয়া বিয়ে থেকে চলে বড় দুঃখ লাগে আফসোস লাগে সুন্নিয়ালের পক্ষে খোদা আসানা নাই ঈদে মিলাদ নবী সুন্নিয়ালের সুবহানাল্লাহ হন না বেহতর ঈদ মিলাদুন নবী সারা দুনিয়া আবর রহমত বন কে আই ঈদ মিলাদুন নবী রহমত হক বন কে আই ঈদ মিলা আর কি হস মজদা ঈসা ইবনে মরিয়ম হে তমন্না হে খলিল রাহত যা বনকে আই ঈদ মিলা নবী রাহত যা বনকে আই ঈদ মিলাদুন নবী সারা দুনিয়া বাবার তকরি ছিল কোথায় আল্লাহ কেন ঈদে মিলাদ নবী করাইতে লাগলো সুবহানাল্লাহ বলেন না বলে যে বন্ধুরা যে নবীর কান্না এখনো আমি থামাইতে পারি নাই সেই নবীর কারণে ও ইয়া রাসূলুল্লাহ ফোমরার মধ্যে রাঙ্গুনিয়া থানার আজিমনগরের মধ্যে কাকে জান্নাত দিতে হবে ইয়া রাসূলুল্লাহ আপনার নুরি দাঁড়া দিয়ে একটু ক্যাচ করে নিন সুবহানাল্লাহ
সেজন্য ঈদে মিলাদুন নবী কুদরতে খোদাবন্দির পক্ষ থেকে ঘটাইলেন আর মোস্তফার সামনে এনে দিলেন। ওরা কার সন্তান, কোন মার, কোন বাবার, আপনার রাডারের মধ্যে তুলে নিন ইয়া আল্লাহ। কেন যে সময় আপন বিবি নিজের স্বামী থেকে দূরে সরে যায়, আপন সন্তান বুচ্চা বলে সম্বোধন করে বাবা ডাকে না, ডায়াবেটিস খেয়ে ফেলবে, দুর্গন্ধময় মূত্র ময়লা ত্যাগ হবে কোথায়, পায়খানা ঘরের মধ্যে, ঠিক কি না? চাকরানি ছাড়া, নার্স ছাড়া, ডাক্তার ছাড়া কাছে যেতে কেউ রাজি না। ওই মুহূর্তে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, ওই মুহূর্তে ইয়া রাসূলুল্লাহ রাঙ্গুনি অঞ্চলের ফোমরা আজিম নগরের কেউ যদি বিবি কাছে থাকবে না, সন্তান কাছে থাকবে না, বুঝা বলে সম্বোধন করবে, ওই সময় আজকের এই তারিখ যদি মিলে যায়, 21 তারিখের সময় যদি হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ আপনার রানারটা করে দেখুন, ফল্লার ছেলে ফল্লার মতের বিছানায় সাকরা চলতে লাগলো। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মিটে না, ঠিক না? সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মিটে না, আর কৌসর পানি দিবেন সঙ্গে মদিনা, কৌসারের মালিক যিনি, কৌসারের মালিক যিনি তাহাকে ডাকুন, ভালো যদি হায় হায় ভালো যদি নবী তরানে বালা, নবী নবী তরানে বালা, নবী জানুন, ভালো যদি নবীকে বাসুন, হায় হায় ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, সরাতুনিয়া এই মুড়ি পৌরাত কেন ঘটাইলে বলে যে আমার মুস্তফা দিয়ে নুরি রাডারের মধ্যে ক্যাচ করে। ও আজিমনগরের বন্ধুরা, ফোমরার বন্ধুরা, রাঙ্গুনিয়ে থানার নারী পুরুষা, ইমান তাজা করেন, একমাত্র একটি রাতের বৈঠক, একটি ঘন্টার বৈঠক, আমি মুনিব মাওলার কাছে কত মায়া লেগে গেল, ইয়া রাসূলুল্লাহ আপনার রাডার খোলেন, কোন সময় কাকে কি দিতে হয়, আমি মুনিবের পক্ষ থেকে আমি খালেক হলাম, আপনি নবীকে মালিক বানিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ সারা নাই, আপনি মোস্তফার কাছে যদি কিয়ামত পর্যন্ত কেউ হাত পাতে, খালি হাতে কেউ কে ফেরত দেবেন না, আরো জোরে আল্লাহ হাম বিকারি ও করিম, সুবহানাল্লাহ, হাম বিকারি ও করিম, উনকি খুদা উনসে ফজূ ওর না কেহনা নহি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ, ওর না কেহনা নহি, আদত রসুল্লাহ কি, সরাতুনিয়া আল্লাহ তোর নবীকে কত পাওয়ারের মালিক বানাইলি, বলে যে যেখানে জিবরিল আজরাইল মিকাইল দত্ত দানব জিন 18,000 মখলুকাত কেউ যেতে পারে না,
সেই নবীকে নিয়ে মেহমান বানাইলাম, এখনো কি চক্তুদের আন্দা সুন্নিদের পক্ষে আমি আল্লাহ আছি, আমার নবীর পাওয়ার দেখাই দিলাম, জিবরিলের পাওয়ার যেখানে ন্যাস হয়ে যায় মুস্তফার পাওয়ার ওখান থেকে শুরু হয়ে যায়। ঠিক কি না? আল্লাহ, তো তুই নিউজে কিনলে দুনিয়া চাইলাম জমিন চাইলাম সাত তবকা, আসমান চাইলাম ন তবকা, আর সব চলিয়ে আইলাম, আর কি বাকি রেখে তুই কেরে দেখানো তো মুজা কলি মোল্লারে দেখানো তো এটুকুন নবী কেরে পরিচয় না তো আর কেলেই তেলে কুন্দ কিয়ামত পর্যন্ত আন নবী আর নজানে কেন বড় বুঝতে হস্ত উত্তর দিতে পারিবেন না? খোয়ুম্মা সাহন আন নবীর বয়স কত? তেষট্টি। এটা হয়তো কেসে উনি মিলে গিয়ে মাহবির উনি মিলে গিয়ে 90 হলে গুণ হইব না? কেন কেন এবার হন আল্লাহ তুই আরশা আজমত তোর নবীর কিলে নিয়ে হন প্রয়োজনীয়তা তোমার সব কি আন্দাজ করে ফেলি না? হন আল্লাহ আলিম ন, আল্লাহ বসির ন, আল্লাহ সামিন, আল্লাহ খবির ন, আছে না নাম অভিযোগ মনে বিরে আলিম সামি বসির খবির হয়ে তোমার মুস্তফাকে উম্মাহানির ঘর থেকে কোন কারণে আরশা আজমে মেহমান বানাইলেন? আমার মনিব মাওলা এলান দিতে লাগলেন আমার মাহবুবকে পৃথিবীর জমিনের মধ্যে কেউ যেন বলতে না পারে আমার নবী কারো মতন। সুবহানাল্লাহ, মনে থাকবে না? নবীর আর শুদ্ধ ফরসর মধ্যে বয়স কত? 90 বছর। তো নবী কি আমার আগেই মানে আল্লাহর কোরআন হতো আর নবী যা আর বাপ আর দাদা শুদ্ধ হান্দার মরি যে আর তোর ক্ষণে করলে জানা যান নামাজ পড়ব ঠিক না? আর নবী ন মরে দেয় জানা যান নামাজ পড়েন না বলে মনে তাই মনে ইয়া বাতিল ফের কা হান্দা এসে তিন বাদ ইয়া বলবি হুজুর দুন অনর আদা দৃষ্টি কুত গেলি হুজুর কেউ না কেউ পড়াইলেন তো নবী জানা যান নামাজ পড়াইতে হবে না? নবী জানা যান নামাজ শিখাই নাই বিয়া কল তিন বাদ ইয়া বলু তার বলে আরো ফুল ফল হবে আল্লাহ হেফাজত করো। আফসোস এলে ইমান সুরকল রাঙ্গনীয় তো আসার নাই যেগুনে নবী গায়েব জানা হলি নবী বেড়ে তিন তালাক আকরামুজ্জামান ইবনে আব্দুস সালাম মদিনা ইউনিভার্সিটির ছাত্র মদিনা শরীফ মুদি সরি রথ নজুবিল্লাহ নাম কি হইল আকরামুজ্জামান ইবনে আব্দুস সালাম কুত্তর বাচ্চা যার সন্তান কুত্তর চেহারা বহু সুন্দর আল্লাহ তারা কুত্তর চেহারা তুমি হারাম করে নজুবিল্লাহ আর কেন বড় করে হল নবী জিবে গায়েব জানে ইবেরও তিন তালাক নবী জিবে জিন্দা নবী ইবে শূন্য হল নবী বেরও তিন তালাক নবী জিবে নুরুন নবী ইবেরও তিন তালাক ইমান আছে না? এটা ভিতর আবা কাবা ফরিয়া হোনা হাম দিব না এত লাভাজি হল দীর্ঘক্ষণ তকরির তো শেষ হতো না জানে না শুধু একখান হোসার লাইল যদি একখান টোকা দিত আল্লাহ তুই ফোমরাবাসী আজিমনগর এলাকার বাসী রে এক রঙা হর গদ দিয়াই ফাটটা কান লাগাই এই গুড়ো গুড়ো ভাই ওরে ফল কিলে বানে আর মনে বহতে ফাজু কুরু আলা আল্লাহ লা আল্লাকুম তুফলহু সুবহানাল্লাহ ও ফোমরা
আজ ইবনগরের মাইফা আমার তোর মুরব্বী ও নজওয়ান তোরা শূন্য নাই আর কুদরতের হইল তো হারে দিবে তোরা বাসে বেললে শুধু ফত্তর আঁকিয়ে দিবি আই একুশ ইয়ান মোবারক না বানাই দিবি আর মোবারক আই ফেলে তিতা না সুবহানাল্লাহ আল্লাহ মোমেন হর কোন জীবন দান নবীর হইতে লাগে রেখি সুবহানাল্লাহ আল্লাহ খোদা খোদা ফাত্তাবিউনি ইয়া রাসূলুল্লাহ অনেকে না হন না ফোমরার মধ্যে যারা নামাজ রোজা হজ জাকাত করে ভালোবাসে ইতার মুক্তি পার করার জন্য কেমন নবীর ভালোবাসে বুঝি তো নবীর ভালোবাসা এর খুললে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাঈন গানা বড় করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই তো বাজে হল জাহারে পারা পারে যে দের আর নফারি শূন্যর বিরুদ্ধে কথা কিনে কইতে আর খুদ খোদা লা ইলাহা ইল্লাল্লাহ এত লাই গুজ্জুন দন আর খোদায় গরাই নাই আইসুন দন আর নবীরাতে আনাই নাই সুবহানাল্লাহ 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 তাহলে বহু সময় তা শরীরে বলতে মুখস্থ তাই মেহবুব কি মাহফিল কো মেহবুব সজাতে আতে হই জিনকো সরকার বুলাতে আতে হই জিনকো সরকার কিসমত কা সিকন্দর খুদা শাহিদ কিসমত কা সিকন্দর হো সরোয়ার আলম কা মিলাদ মনাতে কিসমত কা সিকন্দর হো সরোয়ার আলম কা মিলাদ মনাতে ঈদে মিলাদের নবী আজিমনগরত সাজাই দে এলাকাবাসী অকল প্রবাসী অকল মিলি বালাগঞ্জ না খারাপ গুজন মদিনার গোলামি হযরত কিবলা মদিনার গোলামি মদিনার গোলামি আমাই দে ও বাবা জানে কিবলা মদিনার গোলামি মদিনার গোলামি আমাই দে ও হযরত কিবলা মদিনার গোলামি স্বর্ণ চাঁদি রূপা চাইনা চরণ তুলি এই কামনা স্বর্ণ চাঁদি রূপা চাইনা চরণ তুলি এই কামনা ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও হযরত কিবলা ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও বাবা জানে কিবলা মদিনার গোলামি আমাই দে মদিনার গোলামি আমাই দে ও হযরত কিবলা মদিনার গোলামি আমাই দে বেলায়েতের গোবর নারী গৌস খুদা মাঝে ভান্নারী
তেরি গোবর নারী গোসে খুদা মাইজ ভান্ডারি হাসান রিজাত অন্তর জুড়াই দে ও হযরত কিবলা ভক্ত বিন্দের অন্তর জুড়াই দে ও বাবা জান কিবলা মদিনার গোলামি মদিনার গোলামি আমাই দে ও হযরত কিবলা মদিনার গোলামি ভক্ত মুরিদ আসে কানরা আশা নিয়ে আসে যারা ভক্ত মুরিদ আসে কানরা আশা নিয়ে আসে যারা সবার আশা পূরণ কইরা দে ও হযরত কিবলা সবার আশা পূরণ কইরা দে ও বাবা জান কিবলা মদিনার গোলামি আমাই দে মদিনার গোলামি আমাই দে ও হযরত কিবলা মদিনার গোলামি আমাই দে মজবান্ডারের মিলন মেলা ওলি আল্লাহর বীজ তোলা মজবান্ডারের মিলন মেলা ওলি আল্লাহর বীজ তোলা শেরে খুদা আলীর সদকা দে ও হযরত কিবলা শেরে খুদা আলীর সদকা দে ও বাবা জান কিবলা মদিনার গোলামি মদিনার গোলামি আমাই দে ও হযরত কিবলা মদিনার গোলামি ফটিক ছড়ি তানার মাঝে শুয়ে আছো আজি বিসাজে ফটিক ছড়ি তানার মাঝে শুয়ে আছো আজি বিসাজে ভিখারিদের বিকি দিয়ে দে ও হযরত কিবলা ভিখারিদের বিকি দিয়ে দে ও বাবা জান কিবলা মদিনার গোলামি আমাই দে মদিনার গোলামি আমাই দে ও হযরত কিবলা মদিনার গোলামি মদিনার গোলামি আমাই দে ও হযরত কিবলা মদিনার গোলামি আমাই দে আল্লাহ সবাইকে কবুল আল্লাহ কবুল করুক আমিন ফোমরা আজিমনগর এলাকাবাসী আল্লাহ প্রবাসী ভাইদেরকে কবুল করুক আমিন যাদের অর্থ দিয়ে যাদের স্বার্থ দিয়ে যাদের প্রেম দিয়ে যাদের ভালোবাসা দিয়ে আজকের মাহফিল সুন্দর শুভবর্ধন হলো আল্লাহ সবাইকে অফুরন্ত নিয়ামত দিয়ে তুমি তকদির উজালা করে দাও আমিন বুড়া বুড়া বাবাদেরকে তুমি কবুল করো আমিন নওজোয়ান ভাইদেরকে তুমি কবুল করো আমিন মনিব এখানকার সময় ব্যতিক্রম ধর্মী হলেও মাগরিবের নামাজের পর থেকে এতগুলো মানুষ জমায়েত হয়ে গেল ও মনিব হাসনাইনে করিমানের দোহাই দিয়ে বলছি আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ এলাকার মধ্যে অফুরন্ত নিয়ামত তুমি এনায়ত করো আমি গুনেহগার নাচিজের কথার উপর যারা আমার ট্রাস্টের এতিমদের জন্য একটি টাকাও দিলে তাদেরকে লক্ষ টাকার মালিক বানে অভাবকে মোসন করে দাও মুশকিলাতকে আসান করে দাও আল্লাহ এলাকাকে তুমি সুন্নিয়তের বৃহত্তম একটি দুর্গ বানিয়ে দাও মাওলাই করিম সুন্নিয়তের ময়দান থেকে অরক্ষতা চিরতরে দূর করে দাও বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করো ইসলামী জানটাকে তুমি বলন্দ করো মিয়ানমারের মুসলমানের কি সমস্যা তুমি আল্লাহ সমাধান করে দাও বাংলাদেশ সরকারের পক্ষে হয়ে আল্লাহ যে দাবিগুলো বাংলাদেশের কূটনৈতিকভাবে লাভজনক ওগুলো তুমি আল্লাহ কুদরতের পক্ষ থেকে ফিরিস্তা দিয়ে মহিয়া করো আমিন ওয়া আখির দাওয়ানা
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।